দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে এলো মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠ নগর। ধীরে ধীরে যুগলেরে করিয়া প্রণতি, কহিলা নারদ মুনি লক্ষ্মীদেবী প্রতি। কি কারণে আজি হেতা লক্ষ্মী জিজ্ঞাসিলা, পদে নতি পুনরায় ঋষি নিবেদিলা। কেন মাগো নরপতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরো দ্বারে দ্বার। ক্ষণকাল তরে তব নাহি কোথায় স্থিতি, সেই হেতু নরনারী ভোগের দুর্গতি। শতত কুক্রিয়া রত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দেখি অনুক্ষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কেহ প্রিয় পানাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বলদেবী প্রকাশিয়া কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। এতে শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন অতপর ক্ষুণ্ণ মুনিবরে। মর্তবাসী দুঃখ পায় শোকের বিষয়ে, দুষ্কৃতির ফলে উহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার বলে কিসের লাগিয়া, ইহার কারণ তব শুনো মন দিয়া। শাস্ত্র নাহি মানে দেখো যত নারীগণ, অশাস্ত্রকে শাস্ত্রজ্ঞান করে নিরন্তর। অনাচারে ভরাইল সকল সংসার, অপবিত্র স্থানে থাকা দুষ্কর আমার। নিজ ধর্ম নিজ শিক্ষা দিয়া বিসর্জন, পরধর্ম পরশিক্ষা করিছে অর্জন। দিবা নিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি কটু কথা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় হয়ে অচেতন। রমণীভূষণ লজ্জা দিয়া বিসর্জন, যথায় তথায় করে স্বেচ্ছায় গমন। নাহি দেহ ধূপ দ্বীপ প্রতি সন্ধ্যাকালে, সতীর সিঁদুর শোভা নাহি পরে ভালে। প্রভাতে না দেয় কভু গোময়ের ছড়া, ঘৃণা নাহি করে তারা এ অবস্ত্র পরা। লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন, পাঠাইছি মর্তলোকে সুখের কারণ। ক্ষণেকের সুখে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে এবে সংসার মজায়। শ্বশুর শাশুড়ি প্রতি নহে ভক্তিমতী, কটুবাক্য কহে সদা তাহাদেরই প্রতি। পতির আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহিয়ে সদা হয়ে স্বতন্ত্র। লজ্জাদি গুণ যত রমণীভূষণ, একে একে সব তারা করিছে বর্জন। অতিথি দেখিলে তারা রুষ্ট হয় মনে, পতির অগ্রেতে খায় যত নারী গণে। স্বামীরে করয়ে হেলা না শুনে বচন, বাড়িয়াছে গৃহ ধর্ম ছেড়েছে বন্ধন। নারী সঙ্গে নরগণ সময় কাটায়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়। সতত উহারা মোরে করে জ্বালাতন, চঞ্চলার প্রায় ফিরি তাই করে কারণ। ঈর্ষা দ্বেষ হিংসাপূর্ণ তাদের হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেবদ্বিজে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সদাই আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির লাগি অখাদ্য ভজন, তারই ফলে দেখো ঋষি কুষ্ঠ আক্রমণ। প্রতি গৃহে এরপর পাপের আগার, অচলা হইয়া বলো থাকি কি প্রকার। ত্যাগী এসব দোষ হলে সদাচারী, নিশ্চলা হইয়া থাকি আমি বিভাবরী। এত শুনি মুনিবর কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্না মাতা হবে নরগণে। কেমনে পাইবে নারী তব পদ ছায়া, ওহো ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগৎ প্রসূতি তুমি ঈশ্বর জগৎ ঈশ্বরী। কহ মাত কৃপা করি ইহার বিধান, মানবের দুঃখ হেরি কাঁদে মোর প্রাণ। নারদের বাক্যে লক্ষ্মী দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নর নারী দুঃখে হেরি কাঁদিছে অন্তর, প্রতিকার আমি বাছা করিব সত্তর। অতপর লক্ষ্মীদেবী ভাবে মনে মনে, মরতের দুঃখ নাশ করিব কেমনে তাদের দুঃখ করিব মোচন। উপদেশ দেহ মোরে প্রভু নারায়ণ, শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি। উতলা কি হে প্রিয় স্থির করমতি, মন দিয়া শুনো সতী আমার বচন। লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচারণ। প্রতি গুরুবারে মিলি যত নারীগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, সর্ব দুঃখ
দূরে যাবে জানিবে নিশ্চয়। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতি হৃষ্টমনে গমন করিলা মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হইল উপনীত, দেখিয়া লক্ষ্মী বড়ই স্তম্ভিত। নগরের অধিপতি ধনেশ্বর রায়, অপার ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত সবারে সদা পুত্র নির্বিশেষ। একে অন্যে 7 পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেলা লোকান্তর। ভার্যার কুহক জালে সপ্ত সহদর, পৃথক হইলা সবে কিছুদিন পর। হিংসা দেশ অলক্ষীর যত সহচর, একে একে সবে আসি প্রসেবিল ঘর। এই সকল দোষ হেরি কুপিত অন্তরে, লক্ষ্মী দেবী সেই গৃহে ত্যাজিলা সত্তরে। বৃদ্ধ ধনেশ্বর পত্নী নিজ ভাগ্য দোষে, না পারে তিষ্ঠিতে আর বধূদের রোষে। চলিলা বানেতে বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এই হেন ঘটন। অন্যাভাবে শীর্ণ কায়া মলিন বসন, চলিতে শকতি নাহি করিছে রোদন। হেনকালে বিদ্যাবেশে দেবী নারায়ণী, উপনীত পথিমধ্যে হইলা আপনি। সদয় হৃদয়া লক্ষ্মী জিজ্ঞাসে বিদ্যারে, কি জন্য এসেছ তুমি এই ঘোর কান্তারে? কাহার তনয়া তুমি, কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ কহ গো বাছনি। বৃদ্ধা বলে, শোনো মাতো আমার কাহিনী, পতিহীনা আমি এক মন্দক পালিনী। পিতা পতি ছিল মোর অতি ধনবান, সর্বদা তাহা আমার গৃহে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্র বধূগণ সেবিত যতনে। পতির হইল কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হল তিরোহিত। 7 পুত্র 7 হারি হয়েছে এখন, শতত বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারি আর তাদের তাড়না, ত্যাজিতে জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে, শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ, নরকে গমন। যাও সতী গৃহে ফিরো, করো লক্ষ্মীব্রত, অচিরে হইবে সুখ তব পূর্বমত। গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূগণে, করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মনে। জলপূর্ণ ঘটে দেবে সিন্দুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে তাহে এক গোটা। আসন সাজায়ে তাহে দিবে গুয়া পান, সিন্দুর গুলিয়া দিবে ব্রতের বিধান। ধূপ দ্বীপ জ্বালাইয়া রাখিবে বামেতে, শুনিতে বসিবে কথা দুর্বালয় হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা শেষে উলু দিয়া প্রণাম করিবে, ভক্তি ভরে অগণে সিন্দুর পরাবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মনা লক্ষ্মী দেবী বরে। যেই গৃহে ব্রতকথা হয় 12 মাস, সতত তাহার গৃহে করি যে নিবাস। তারি গৃহে বাঁধা রব হইয়া অচলা, পূর্ণ করি ভক্ত বাঞ্ছা আমি যে কমলা। গুরুবারে যদি হয় পূর্ণিমা উদিত, যে বা নারী অনাহারে করে এই ব্রত, সকল বাসনা তার পূরণ হইবে। পতি পুত্র লয়ে সুখে 12 মাস রবে, লক্ষ্মীর ভাণ্ডার যে বা স্থাপি নিজ ঘরে, রাখিবে তণ্ডুল তাহে এক মুঠা করে। সঞ্চয়ের পথ উহা জানিবে নিশ্চয়, এর ফলে উপকার পাবে অসময়। ছাড়ি অলসতা সুতা কাটিবে যতনে, অন্ন বস্ত্র কষ্ট যাবে মাহাত্ম্য বচনে। প্রসন্না থাকিব আমি কহিলাম সার, যাও গৃহে করো মাতা ব্রতের প্রচার। এতে কহিয়া লক্ষ্মী নিজ মূর্তি ধরি, বিদ্যারে দর্শন দিলা দেবী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিলা সতী জুড়ি 2 কর। প্রসন্না হইয়া লক্ষ্মী দিলা তারে কোল, শুধালেন আরও কত বলমিষ্ট বল। লক্ষ্মী কহে, ব্রত মোর সংসারে প্রচার, অচির হইবে তব বৈভব অপার। পুত্র বধূগণ বসে থাকিবে তোমার, পূর্ব শান্তিময় তব হইবে সংসার। এত কহি লক্ষ্মী দেবী হইলা অদর্শন, হিষ্টচিত্তে বিদ্যাগৃহে করিলা গমন। আসিয়া বধূগণে বিদ্যা করিলা বর্ণন, যেরূপ ঘটিল বনে লক্ষ্মী দর্শনে। ব্রতের বিধান বৃদ্ধ বলিলা সবারে, যে সকল কথা লক্ষ্মী কহিলা তাহারে। মিলি সব বধূগণ করে লক্ষ্মীব্রত, হিংসা দেশ স্বার্থভাব হইল বিদূরিত। ব্রতের ফলেতে মিলে সপ্ত সহদর, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর।
মা লক্ষ্মী করিলা তথা পুনরাগমন, অচিরে হইল গৃহ শান্তিনিকেতন। দৈবযোগে একদিন সাধুর আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রতকথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মীব্রত মানস করিল। পতিতার কুষ্ঠগ্রস্ত অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খাই দুইজনে। তাই নারী মনে মনে করিলা বাসনা, পতিরে নিরোগ কর চরণে কামনা। গৃহে গিয়া সেই নারী করে লক্ষ্মীব্রত, ভক্তি মনে এও লইয়া পূজে বিধিমত মম। দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর, পতি হইল সুস্থ দেহ, ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভদিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলোয়। এই রূপে লক্ষ্মীব্রত প্রতি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হইল অবন্তী নগরে। অবশেষে গুণ এক অপূর্ব ব্যাপার, শুনো এক অপূর্ব ব্যাপার। ব্রতের মাহাত্ম্য হইল যেভাবে প্রচার, একদিন গুরুবারে অবন্তী নগরে নারীগণ মিলিযত লক্ষ্মীব্রত করে। শ্রীনগরবাসী এক বিনোক তনয় দৈবযোগে সেই স্থানে উপনীত হয়। অনেক সম্পত্তি তার, ভাই 5 জন, পরস্পর অনুগত রয় সর্বক্ষণ। ব্রতের নিয়ম দেখি সাধুর তনয় বলে, একই ব্রত ইথে কি বা ফলদয়। সদাগর বাক্য শুনি বলে ব্রতীগণ, করি লক্ষ্মীব্রত যাতে মানস পূরণ। মন প্রাণ দিয়া যেবা করিবে পূজন, সকল মনের আশা হইবে পূরণ। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যেজন না হবে থাকে যে সে পূজে উহারে। ধন জন সুখ ভোগ যা কিছু সম্ভবে, সকল আমার আছে আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বাক্য কবু আমি না শুনি কখনো। গর্বিত বচন লক্ষ্মী সইতে না পারে, সেই দোষে লক্ষ্মী দেবী ছাড়িলা তাহারে। এতে কহিয়া বাণী লক্ষ্মী করি হেলা, নানা দ্রব্যে পূর্ণ তরি বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কপে সেই সাধুজন, তরি সহ জল মধ্যে হইলা মগন। স্টোক আলোয় আদি যাহা ছিল তার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হইল ছারখার। দূরে গেল ভ্রাতৃভাব হইল ভিন্ন ভিন্ন, সোনার সংসার তার হইল বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দাঁড়ে দাঁড়ে, জঠর জ্বালায় গেলা দেশ দেশান্তরে। পড়িয়া বিপাকে এবে সাধু মহাশয়, দু নয়নে অশ্রু ঝরে করে হায় হায়। কি বা দোষ দেখি বিধি করিলে এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর দুর্দশা হেরি দয়া উপাজিল, করুণ হৃদয়া লক্ষ্মী সকলই ভুলিল। দুঃখ দূর তারে করিয়া কৌশল, পাঠায় অবন্তী ধামে করি ভিক্ষাচ্ছল। নানা দেশ ঘুরাইয়া আনি তারপরে, উপনীত করাইলা অবন্তী নগরে। হেরে তথা লক্ষ্মীব্রত করে নারীগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল এখন কেন পড়িলা বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী ত্যাজিলেন মুখে। জোর করে ভক্তি ভরে হয়ে এক মন, করিছে লক্ষ্মী স্তুতি সাধুর নন্দন। ক্ষম মাতো এই দাসের যত অপরাধ, তোমা হেলি মোর ঘটে অতি পরমাদ। অজ্ঞান অধম আমি কর মোরে দয়া, পড়িনু বিপাকে মাতো দেহ পদ ছায়া। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি, কোপা দিবার জিতা তুমি মূর্তিমতী ধৃতি। সতী সাত্রী রমণীর তুমি মা উপমা, ভক্তি ভরে দেবগণ সদা পূজে তোমা। সুর নর সকলের সম্পদ রূপিণী, জগৎ ঈশ্বরী তুমি ঐশ্বর্য দায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশ যত আছে নারী। গোলোকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদ নন্দিনী। মহালক্ষ্মী তুমি মাগো ত্রিবিধ মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি গো তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আপনি ছিলে দাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপ নারী, নন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাট চম্পক বনে চম্পক ঈশ্বরী, শতশৃঙ্গ শৈলে তুমি শোভিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দদন্তী নাম ধরো তুমি কুন্দবনে, তুমি গো সুশীলতা সতী কেতকী কাননে।
তুমি মা কদম্বমালী কদম্ব কাননে বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিগণে নরপতিপুরে সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে দীনজনে রাজ্য পায় তব কৃপা বলে দয়া করো এবে এবে মোরে ওগো মা কমলে দয়াময়ী ক্ষেমং করি অধম তারিণী অপরাধ ক্ষমা করো দারিদ্র নাশিনী অন্নদা বরদা মাতো বিপদ নাশিনী দয়া করো এবে মোরে মাধব ঘরণী এইরূপে স্তব করি ভক্তিযুক্ত মনে একাগ্র হইয়া সাধু প্রণমিলা সে স্থানে ব্রত আস্তে সাধুবোর ব্রত অন্তে সাধুবোর করিলা প্রণাম ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম বলে সাধু গৃহিণীরে লক্ষ্মীবত সার সবে মিলি ইহা করো ইহা প্রতি গুরুবার সাধুর বাক্যেতে তুষ্টা হয়ে বধূগণ ভক্তি মনে করে তারা ব্রত আচরণ ভক্তাধীনা নারায়ণী হইয়া সদয় নাসিলা সাধুর ছিল যত বিঘ্ন চয় দেবীর কৃপায় পুনঃ আর বধূগণ দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হন সপ্ততরী উঠে ভাসি জলের ওপর আনন্দে পুণ্যিত হলো সাধু মিলিল ভ্রাতারা তার বধূগণ আর বধূগণ সাধুর সংসার হলো শান্তি নিকেতন এইরূপে মর্তলোকে ব্রতের প্রচার মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রতে ছাড় এই ব্রত যে রমণী করে এক মনে লক্ষ্মীর কৃপায় তার বাড়ে ধনে জনে অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন ইহলোকে সুখ অন্তে বৈকুণ্ঠে গমন লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর যাহার প্রভাবে সব দুঃখ হয় দূর যেবা পড়ে যেবা শুনে যেবা রাখে ঘরে লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পূরণ ব্রত করি স্তব পাঠ যেই জন করে অভাব রহেনে তার লক্ষ্মী দেবী বরে লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন ভক্তি বরে বড় চাহ যাহালয় মন স্মৃতিতে সিঁদুর দাও সবেও মিলে উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময় প্রণাম করিয়া যাও যে যার আলোয় জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণাম করহ এবে যে থাক যেখানে প্রণমামি লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী ক্ষীরোৎসম্ভবা দেবী জগৎ পালিনী অগতির গতিমাতো তুমি নারায়ণী দয়াময়ী জগন্মাতা বিপদ নাশিনী ভকত বৎসলা দেবী সত্যস্বরূপিণী হরিপ্রিয়ে পদ্মাসনা ভূভার হারিণী চঞ্চলা কমলা মাগো তিলক তারিণী প্রণমামি কৃপাময়ী মাধব রঞ্জিনী ভবারাধ্যা তুমি মাতো দারিদ্র নাশিনী কৃপা করো নিবারণে তিতাপ হরিণী।